আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইলেকট্রিক ব্লেন্ডার অ্যান্ড ব্লেন্ডার। এটি নিমা ইলেকট্রিক ব্লেন্ডার অ্যান্ড ব্লেন্ডার। ব্লেন্ডার অ্যান্ড ব্লেন্ডার বলতে এটি একটি মশলা এবং এর সাথে জুস একসাথে এটাতে বেটে আপনি করতে পারবেন। একটা হচ্ছে জুস করতে পারবেন এবং পাশাপাশি এটাতে মশলাও বাটতে পারবেন। 2 in 1 অরিজিনাল জাপানের প্রোডাক্ট। আপনারা খেয়াল করে দেখুন যে এখানে লেখাই আছে যে জাপান। তো প্রোডাক্টটি খুবই সেল হচ্ছে আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোই স্টিল এবং খুবই হেভি। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।